আজকে দিন 1100 টাকা রাখ নেবেন তো। সাথে কি দিবা মাছের সাথে? দুই রকমের সস দেবো। সস খালি ওরা তো চা খাইলেও চাইলো মেজদা আদর করে একটা মাছের মাথা দিছে। বলছিলাম যে টের পাই নাই 4000 টাকার মাছটা খায়া, এত বড় মাছের মাথাটা খায়া শেষ করলাম, পেট তো আমার যায় যায় অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি শ্রীগাল হোটেলের বারবিকিউ জোনে। তো এখানে হচ্ছে ওদের একটা বারবিকিউ জোন আছে, খুবই সুন্দর। অলরেডি তো আপনার ইন্টেরিয়রটা দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর। সবচেয়ে মজার কথা হইতেছে আপনি এখানে ইচ্ছে করলে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন আপনার কাছের প্রিয়জন মানুষটিকে নিয়ে। বাট এখন হচ্ছে আমরা যেহেতু ফ্যামিলি আসছি, তো এখন হচ্ছে আমরা ক্যান্ডেল লাইট ডিনারে না যাই। তো বাট জায়গাটা খুবই সুন্দর, এখানে আপনারা অবশ্যই আসতে পারেন। তো আমরা এখানে হচ্ছে ওদের বারবিকিউ চিকেনটা ট্রাই করব। তো এখানে আমরা বারবিকিউ চিকেন খাওয়ার পরে দেন হচ্ছে আমরা সি ফুড খাওয়ার জন্য বের হয়ে যাব সবাই। তো আজকে দুইবার কি হচ্ছে সি ফুড খাওয়া হচ্ছে। তো এরকম এক্সপিরিয়েন্স আমার লাইফে হয় না, আমরা দুইবার মানে বারবিকিউ খাবো। তো চলেন আর দেরি করব না, চলে যাই সরাসরি কোথায়, ব্লগে। কি ভাবতেছেন? ক্যান্ডেল নিয়ে বসে আছে, কিন্তু ক্যান্ডেল লাইট ডিনার করার তো লোক নাই। মেয়ে মানুষ ছাড়া ক্যান্ডেল লাইট ডিনারে বসছি, বাট ক্যান্ডেল লাইট ডিনার করবো কি করবো। এখন চলেন আসেন একটু এক্সপ্লেন করি জায়গাটা খুবই সুন্দর। শ্রীগালের হোটেলের পাশেই দেখেন, এখানে ছোট কুড়ে ঘর দেওয়া আছে, ছোট কুড়ে ঘর দেওয়া আছে। এখানে আপনারা ফ্যামিলি মেম্বার্স নিয়ে বসতে পারবেন, আরামসে দিব্যি খাবেন নাকি। আর এখানে যে বারবিকিউ হইতেছে, ঠিক আছে, এখানে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা আছে। আর ওটা হইতেছে স্পেশাল গেস্টের জন্য একটা টেবিল রেডি করা হইতেছে, স্পেশাল গেস্টের জন্য, আমার জন্য না, আমি জাস্ট দেখাইতেছি। এখানে প্রজেক্টর দেওয়া আছে, দেখাইতে পারবা তুমি। হ্যাঁ এটাই তার ওই যে ওইখানে ফ্যামিলি মেম্বার্সরা আছে, আমরা আছি, আমরা অর্ডার করছি বারবিকিউ। তো অর্ডারটা বেসিক্যালি বর্ধা করছে। অলরেডি চলে আসছে, আমরা খাওয়া দাওয়া করবো। ডিয়ান অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে নাকি ডিয়ান? তো এখানে যদি আমি ওদের খাবার কোয়ালিটির কথা বলতে চাই, চিকেনটা ক্রিস্পি হয়েছে, একটু পোড়াও আছে, ভালোই লাগতেছে খাইতে। বাট কথা হচ্ছে ওদের খাবারের আইটেমগুলো খুবই মজা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, যে ওদের খাবারগুলো খুবই টেস্টি ছিল। মানে অ্যাজ ইউজুয়াল বলতে গেলে যে খাবারটা চলে খুবই ভালো। সো ফাইনালি আওয়ার ফার্স্ট বারবিকিউ ডিনার ইজ ডান। তো এখন হচ্ছে আমরা সি ফুডে যাব। তো ওইখানে হচ্ছে আমরা মাছ দেখছিলাম সামনে। তো চলে কোন মাছটা ট্রাই করি, কত কেজি নেই, কি আসে বিষয়, কি দামাদামি হয় না হয়, সব আপনাবো এভরিথিং। আর মাছের সস দিয়ে আপনি নিজে দাঁড়িয়ে থাকবেন। এর সাথে কি দিবা মাছের সাথে? দুই রকমের সস দেবো। সস খালি ওরা তো চা খাইলেও চাইলো সস আমাদের নিয়ে বারবিকিউ সস, এটা মজা ছিল। প্রাণ বিডি এইসব হয়। তো অবশেষে আমরা হচ্ছে 2টা মাছ নিয়ে নিছি। তো আমাদের 2টা মাছের ওজন হচ্ছে আপনার 1.5 কেজি করে, 3 কেজি একটু বেশি হয়েছিল। আর এই 2টা মাছের প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 3460 টাকার মতো পড়ছে। তো এখন চলেন, যেহেতু মাছ কিনে ফেলছে, এখন দেখা যাক এটা কিভাবে বারবিকিউ হয়। তো ততক্ষণে আমরা কি একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখে আসি যে সবাই কি করতেছে। চলেন এক নজর দেখে আসি। আজকে হচ্ছে আমরা বারবিকিউ তো করলামই,
এখন আসি হচ্ছে আমরা সি ফুড খাবো। এই যে মাছ এখানে হচ্ছে বারবিকিউ, তো একটা বারবিকিউ আমরা করছি অলরেডি, এখন আবার আরেকটা চলে আসছি, এখানে হচ্ছে মাছ খাবো। তো বর্দা দুটা এই বিশাল বড় বড় মাছ নিচ্ছে, এত বড় বড় ঠিক আছে, এত বড় বড় মাছ নিচ্ছে। তো ওইটাই আমরা দুইটা মাছ নিছি আমরা, তো এটা সবাই মিলে খাবো। এখানে সবাই আছে দেখেন, এই হচ্ছে সামির, পিছনে এই যে আরো ফ্যামিলি মেম্বার্স আছে। আমরা খাবারটার জন্য ওয়েট করতেছি অলরেডি। কক্সবাজার আসছি, যদি একটু মাছই না খেলাম তাহলে কি হইলো না, যেহেতু তাহলে অবশ্যই খাইতে হবে। বেশি বেশি খাবেন, কক্সবাজার যারা আসবেন তারা বেশি বেশি খাবেন। তো আমরা খাবারের জন্য এখন ওয়েট করতেছি, খাবারটা আসুক, খাবারটা নিয়ে আবার আপনাদের মাঝে ব্যাক করবো। মেজদা আদর করে একটা মাছের মাথা দিছে, বলছিলাম যে টের পাই নাই 4000 টাকার মাছটা খায়া জিত করে আমার মাছের মাথাটা দিয়ে দিছে। তো চলেন এটা খাওয়া শেষ করতে হবে। খাওয়া কেমন? খাবারটা মজার খাবার, It look like tasty. অফ কর না, কেন অফ করবো? ধরে রাখবি, লজ্জা পাও নাকি? এত বড় মাছের মাথাটা কি খাওয়া শেষ করলাম, পেট তো আমার যায় অবস্থা। মেজদা করছে এই কাজটা, আজকে রাত্রে অবস্থা খারাপ, এত বড় একটা মাথা খাইছি, বুঝতেই পারতেছেন এই শরীরে। দেখি মাছটা, এই যে দেখো অবস্থা।